আমার প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি বিশেষ করে আমাদের নর্থ ইস্ট ত্রিপুরার মধ্যে কীরকম শূকর থাকে, ব্রিডগুলি কীরকম, বাচ্চাগুলি কীরকম থাকে এবং তার সাউন্ড কীরকম থাকে তা নিয়ে আজকে আমার এই ভিডিও দেখানো হয়েছে। পুরো ভিডিও এনজয় করুন এবং তার মধ্যে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমিও আওয়াজটা তুলতাম শুধু। কার বাচ্চা? চলো চলো। কয়দিন বাচ্চাটি? এটি তোমার বাংলা 2 তারিখ 1 মাসে আর ইংরেজি 2 তারিখ 1 মাসে। লাস্টে তো রঞ্জিত ডাক্তারও তো আসছে না, আগরতলাতে ডাক্তার আনন্দ লাগছে, চিকিৎসা কাবার হইতেছে না। সুব্রত স্যারের আনছে মনে হয়। মারা রাঞ্চে করতে জানো নি? মারারে পুলিশে না ব্যাকটেরিয়া দিছে। হ্যাঁ, পুলিশে এই জাত আছে না, এই শুয়ার আছে না, এই শুয়ার সরকারি ওরা নিজে ফালবো কই আমার ভাইয়ে 2টা বাচ্চা বের করছিল, বিচারের লোকে যোগাযোগ করে তখন এই দেখো না চেহারাটা দেখো না শুয়ারটা। হ্যাঁ, এটা তবে খাওয়ানো হইতে আছে না। এটা মারার টাইম না, সব খায়লা। আরে বাচ্চা, এটা তো বাচ্চা সহজে ছাড়বি না, এটা বাচ্চা খুব যত্ন করে খাল। এটা দেয় না তো কারো, এটা দেয় না কেউ, আমি দেখলে যাই না গো, যায় না। মারা গাও মাইতে স্নান করানো লাগে, ওই ফার্মের শুয়োর আর কি। তার দেখো দিতে পারে না, যে আটকায় তার দেখো এটা আমরাও তো এটা না আইলে খাই থাকবো। কেমন বাজার লইতাম কান দেখা না তো কানবো, ধরলে তাহলে কানবো, দরকার নেই কানটার দরকার না। তুই দিস না, কামড় দিলে কোথায়? না না কামড় দেয় না, খাইল খাওয়াইতেছে তো, দুধ না না পাই যে ধরো দুধ দেবো। তলু, এই তলু তলু, রিকা এ বাচ্চা কার? ওইসব কামড়া একটা একটা, এ বাচ্চা কার রে তলু? খেলা খেলতে আছে না না, আমি শুয়ার ধরুন স্নানের সময় ধরি, স্নান করে হয় ওইসব ছবি দিতে আছে। ওই আটটা আটটা খেলতেছে। একটা নাহের আগা কামড় দিয়ে কি যাবে যত যাবে। একটা
শিক্ষা দিছো Moro sana kan. Tuh. Batu. I can see it from. এটি কদিন গেছে বাচ্চাটি? যে বাচ্চাগুলো ছিল গণের মতো মুখের কালার মুখ দেখতে বাচ্চাগুলো এই জাত দিয়ে ধরা ছিল পরে গিয়ে বাচ্চাগুলো মনে দেখিনি গিল ব্যাঙ্গা আর ফোটে মানে সুন্দর টান দিয়ে কেমন লেজ ধরনি ওটা লেজ ধরো ইয়াদ রে তুমি মানো তো এটা পকড়ে করে লিয়ে যায় গিয়া keeping here.